হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলেন আজকে আমি আমার বাবার ছাদ বাগানে কিছু অংশ আপনাদের দেখাই। আমার বাবার ছাদ বাগানে অনেক মরিচ গাছ আছে, অনেক বলতে বেশ কয়েকটা মরিচ গাছ আছে, আর সব মরিচ গাছগুলোতে বেশ মরিচ ধরে আছে। আর এই পুঁইশাক পাতাটা দেখেন এত সতেজ, দেখে মনে হচ্ছে কাঁচায় খেয়ে ফেলি। আর এটা কি পাতা বলেন তো? আমার সবচেয়ে পছন্দের। আমার খুব ইচ্ছা ছিল যে আমার বাসায় বা আমার ছাদে এই গাছটা থাকবে, লজ্জাবতী গাছটা। এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে কিছু মাটি নিয়ে এসেছিলাম, তো ওই মাটিতেই এই গাছের বীজ মেবি ছিল, ওইখান থেকে এই গাছটা হয়েছে। আমি যে কী পরিমাণ খুশি হয়েছিলাম গাছটা দেখে। আর গাছটা এখন অনেক বড় হয়ে গেছে, অনেক ছেয়ে গেছে। আর মরিচ গাছগুলো দেখেন কত রকমের মরিচ, কত কালারের মরিচ, সবই ঝাল মরিচ, বাট এক একটা এক এক রকম। কোনোটা সাদা, কোনোটা সবুজ, কোনোটা হলদেটে, কোনোটা টিয়া টিয়া। আমার অনেক ভালো লাগছে দেখে। বেশ অনেক দিন পর বাবার বাসায় এসেছি, তো এসে যখন এই মরিচগুলো দেখলাম আমার অনেক ভালো লাগছে। আর এই মেহেদি গাছটা দেখেন ছাদের উপরে কত সুন্দর একটা মেহেদি গাছ হয়েছে। আর তুলসী পাতার গাছ রেখেছে বাবা, হচ্ছে মানে বাচ্চাদের ঠান্ডা কাশি হয় তখন তুলসী পাতাটা খুব কাজে দেয়। আর এটা হচ্ছে কামিনী ফুলের গাছ, গাছটা অনেক ছোট, এখনও ফুল আসে নাই। আর এইটা হচ্ছে রাঁধুনি পাতার গাছ, এটা কিন্তু ধনা পাতা না, এটা হচ্ছে রাঁধুনি পাতা। আর এই যে আমার রেন লিলির গাছটা এত সুন্দর হয়েছে, এত বড় মানে ঝোপড়া হয়েছে। এটা কিন্তু আমার হাতে লাগানো গাছ, এটা আমার খুব পছন্দের গাছ। একটু যত্নের অভাবে কেমন হয়েছে, গাছগুলো একটু ছেটে দিতে হবে। যত্নের অভাব বললে ভুল হবে, আব্বু বেশ পানি দেয়। আর আমার সবচেয়ে পছন্দের আর আমাদের ছাদ বাগানে সবচেয়ে পুরান গাছ সেটা হলো এই বেলি গাছ। এটা আমি যখন 6 বা 7-এ পড়ি তখন এই বেলি গাছটা আমি লাগিয়েছিলাম, এখন পর্যন্ত বেশ ভালো আছে আর বেশ ফুল দেয়। আর এটা হচ্ছে শীতের গাঁদা ফুল, যদিও আমি শীতকালে আসি নাই, গরমকালে এসেছি, বাট গরমকালেও বেশ কয়েকটা ধরে আছে দেখলাম। আর এটা হচ্ছে লেবু গাছ, এই লেবু গাছটা আমি লাগিয়েছি, ছোট্ট একটা লেবু গাছ লাগিয়েছিলাম, একদমই ছোট, খুবই ছোট। সেই লেবু গাছটা বেশ বড় হয়ে গেছে, 2 বছর বয়স হচ্ছে। আর আব্বু এখানে লাউয়ের চারা লাগিয়ে